টিকটক বানাবি? টিকটক বানাচ্ছি দাদার কি কি মাছ দেবে সেটা পুরো একটা তুমি যে তুমি কইলে না ভাই যে বাড়ি যে কবানা যে আমি বাসা কই মাছ দিছি এইটাই তার গোষ্ঠী মারা সারা ভাই কইছে আমার বাড়ি নিয়ে কবানা যে বাসা কই আমি মাছ ছেড়ে আইছি তার দাদা মাছ আলা দাদা না কয় না খুক আমার মোবাইলকে আমি বেঁচে দিছি নাকি যাবো তাড়াতাড়ি চিপস এক প্যাকেট ধরাই দিবা ভাই আরসি ভাই এক বোতল ভাই 7 আপ ভাই কালো 7 আপ নাই আমার মোবাইল আছে তবে এখানে সবচাইতে আপনার প্লাস পয়েন্ট কি জানেন ভাই যে এই ধান আরো 2 মাস থাকবে না এই পানিটা যে সময় ওখান থেকে একটু নামাই দেবেন তখন এই ধানের ভুঁড়ির মধ্যে যে খাবার পাবে এই মাসে 2 মাসে আপনার 6 মাসের কাম সেরে দেবে এইটা হচ্ছে একটা বৈজ্ঞানিক একটা সিস্টেম হয়েছে আপনার কই বৈজ্ঞানিক পদ্ধতি যে পুকুরে এসে মাছ বাস করবে কিন্তু ধানের ভুঁড়িতে খাবার খাইয়ে আসবে এটা একটা বৈজ্ঞানিক পদ্ধতি হয়েছে ভাই বড় সিলভার না কম্পিউটার নিয়ে আসো এই জায়গাতে হ্যাঁ না ওই তোমার এই যে কম্পিউটার আছে না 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 আপনি তা দিয়ে আমি দোকান খোলা করছি ভাই আমার রাগ করবেন রাগ তো খালি এইটা করবেন না বাসা কই মাছ দেছো তার ঠেলাই সিলভারে কেজি কত দাদা আচ্ছা ওজন দেবেন ওই জায়গা থেকে তাহলে সিলভার আরে মোবাইল আছে না মিয়া কি দেখবেন মিয়া বড়ই এই যে বড় সিলভার এ কয় কেজি কত সিলভার 4 কেজি 4 কেজি ভালো আছে আমি নাই 4 কেজি নাই 2 কেজি মাছ হতে পারে হাইয়েস্ট আমি তাই কইছি আচ্ছা যা হয় ওজন দিয়ে দিবেন তোমার সমস্যা কি কেজি চিনি কত মনে হয় আমি গরম 2.5 কেজি থেকে 3 কেজি তার বেশি হবে না আচ্ছা নেন যাও আমি মাপিয়ে দিচ্ছি তো সমস্যা নাই হয় এবার ঘর পুরো আছে নাকি এবার না তবে বাঙাই দুই পাশে দিলি তো হয়ে গেল আরে দুই ভাষা কি এর একটা কিলো চলে যাবে হলো 700 গ্রাম কি একটা 700 গ্রাম কি কম কেজি কয়টা তালি 60 কেজি নাই না 3টাই পানি যায় না হ্যাঁ পানি যায় না তুমি নাও দাঁড়ান পানি যায় না একটু উতরে উতরছি এবার উতরে মরে এই যাবে না এ মাছ মরে এই যে 400 গ্রাম গেল সরন্তে সর উতর হয়ে গেছে হইছে আর ওই যে তুই গেল নেন নেন এর ভিতরে একটা পড়ছে দেখছেন এটা দাও তুষার ভাই ওই যে তুমি এটা দিলে একটা এর ভিতরে পড়ছিল দাদা দেখবার এই দেন কয় কেজি গেছে 3 কেজি গেছে আরে তুষার ভাই হিসাব আছে না আরে তুষার ভাই হিসাব আছে বাসা কই মাছ দিলে ইনায়েত কাকুর হাসি দেখছো সে তো মনে মনে একেবারে মহা খুশি যে তার কোয়ের সাথে কালেকশন ও সিলভার কাপ কাকু যাই যাই গেলে বাবা বানছি খা যদি থাকেন আরে জাল আমি ছাড়া কিটা হচ্ছে আর তুমি আমার ভাই বাড়া আমি ওর বানি নাকি কয় কেজি উঠে গেছেন 3 দিতে 3 কেজি হাফ কেজি হয় না রেলো হাফ কেজি ভাই 4 কেজি আছে 3 কেজি আর 1 কেজি 4 কেজি আছে ভাই আরে ঢাইলে দেন বস্তাতে ওই ছোট ছোট বাচ্চা আছে ওর মধ্যে আর আবু পানি আবু এই আবু সারে চাক ছেড়ে দিলাম সিলভার কাপ উপরে আছে ধানের বুই পাশে পুকুরে থাকবে ধানের বুইতে খাবার খাবে ইটস এ বৈজ্ঞানিক পদ্ধতি